ওগো রাত, তুমি আমার প্রেয়সী হলে না কেন? চুটিয়ে প্রেম চলত প্রতি রাতে, রাতে রাতে কিছু অচেনা পাখিরা আমার কাঁধে এসে বসে, বাসা বুনে সংসার পাতে, আমি ওদের জীবন কাব্যের সাক্ষী হই। মাঝে মাঝে উদার বাতাস আমাকে ঝাঁকিয়ে নাড়ায়, কখনো বা নুইয়েও দেয়। ঝোড়ো বাতাসে পাতা কিছু ঝরলেও তা যে নতুন পাতার ইঙ্গিতই দেয়। শুকনো পাতার কষ্ট ঝরাতে ঝরাতে কাটায় আমি অনিশ্চিত এক অবুঝ জীবন, যা আমার তা একান্তে শুধুই আমার। খুঁজে পাওয়া ভাবনারা হারালে বড্ড কষ্ট হয়, পরিণত ফুল ঝরে গেলে গাছ শুধু কাঁদে আর কাঁদে। অচেনা পাখিরা যখন বাসা বনে আমার কিছু খড়কুটো ধার নেয়, আমার কাঁধে চেপে যুগল সন্ধি করে, প্রেমে সিক্ত হয়, নতুনের জন্ম হয়, সুযোগ বুঝে ওরা চলেও যায়। পাখিরাই বেশ উন্মুক্ত আকাশ, ওদের ঠাঁই নেয় যেথা যেমন পাই, কাজ ফুরালেই উড়াল দেয়। আমি উড়াল দিতে যেয়ে যদি কভু পথ হারা হই, কখনো যদি হারিয়েও যাই, খুঁজো না আমায়। পথের সাথে পথ মিলিয়েই চলবো আমি, জীবনের নতুন মোড় খুঁজব আমি। ছায় চাপা আবেগগুলো যেন লৌহ কারিগর পিটিয়ে পিটিয়ে রিক্ত করে আমার মগজে জমা যত অনুসুখ। প্রতি রাতে আমি অপেক্ষার প্রহর গুনি, যুদ্ধের শব্দ শুনি, আত্মার স্পন্দন গুনি, কালের কান্না চোখে আনি, স্বপ্নের জীবন কিনি, রাতের কাঁথা বুনি। গহীন মানবের এ অরণ্যে দাঁড়িয়ে আমি একা, রোদে পড়ছি, বৃষ্টিতে ভিজছি, সেখানে অনিচ্ছার কিছু ফুল পড়ে, স্বপ্নের কিছু ডাল ভাঙে, আমার গাছ বেয়ে উঠে বেড়েছে কত না মোহময়ী পেঁচানো লতা। এক সময় সবাই যে নিরুদ্দেশ হয়, ফিরে যাই যার যেখানে যাবার, আর আমি রয়ে যাই একা নিঃসঙ্গ এক দেবদারু।